ওয়াটার কালারটা খুবই সহজ একটা বিষয়, কিন্তু ভালোভাবে না আঁকতে পারলে এটা অনেকটা জটিল হয়ে যায়। দেখো, প্রথমে আমি পেন্সিল ড্রয়িংটা করে নিচ্ছি। পেন্সিল দিয়ে আস্তে আস্তে করে ড্রয়িংটা করে নেব। একটা গ্রামের সিনারি হচ্ছে, তো এই দিয়ে করে নেব পেন্সিলটা। একটা দুটো ঘর আছে, একটা গাছ এঁকে নিলাম, ঠিক আছে। আস্তে আস্তে একটু গাছটা এঁকে নেব। ভালো করে আঁকা বিষয়টা খুবই সহজ, কিন্তু সঠিক পদ্ধতি না অ্যাপ্লাই করলে অনেকটা কঠিন। এই জন্য আঁকার বিষয়ে যে নির্দিষ্ট একটা সিস্টেম আছে, একটা পদ্ধতি, সেই পদ্ধতিটাকে আগে অ্যাপ্লাই করতে হবে, তাই না? শুধু আমি এঁকে দিলাম, একটা রং ছেড়ে দিলাম, তাহলে হবে না। কোন রংটা কোথায় দিলে আঁকাটা ফুটবে সেটা আমাদের জানতে হবে। দেখো, আমি পেন্সিল ড্রয়িংটা এঁকে নিলাম, এবার আমি রং চাপাবো। রংগুলোকে সুন্দর করে সাজিয়ে চাপাবো। প্রথমে আকাশে জল দিয়ে নেব। জলটা এমনভাবে দিতে হবে যেন কোথাও ফাঁক না থাকে, ঠিক আছে। আস্তে আস্তে করে জলটা দিয়ে নিই। এবারে জলের উপরে আমি স্কাই ব্লুটা ছেড়ে দিই। স্কাই ব্লুটা দিয়ে দিলাম উপর থেকে, নিচে থেকে না, উপর থেকে দিয়ে দিলাম। যেহেতু জল আছে, রংটা উপর থেকে ছেড়ে দেওয়ার পরে কি ওই সব জায়গায় মিশে যাবে। তোমার অনেক যে ফাঁকা ফাঁকা আছে না, ওই রংগুলো আস্তে আস্তে যখন এটা মিশে যাবে, আর নিচের দিকটা হলুদ দিয়ে নেব। এই পোর্শনটা কি হবে, ঘাস হবে, তো ঘাস সবুজ মাঠ, তাহলে এখানে আমি আস্তে করে হলুদ দিয়ে নেবো রংটা, হলুদ রংটা ছেড়ে দেবো। এদিকেও এই সাইডটা এরকম করে আমি হলুদ রংটা দিয়ে দেবো। গাছের কলা গাছের পাতাটা আমি হালকা হালকা হলুদ রংটা দিয়ে দেবো। এখানেও কলা গাছের কিছুটা সেখানে হলুদ রংটা দিয়ে দেবো। এখানেও ধীরে ধীরে হলুদ রংটা আমি মিশে হালকা হালকা করে হলুদ রংটা ছাড়ি। পথটা কিন্তু রং দিই না, ঠিক আছে। পথে এখন কোন রং চাপিনি, এদিকে হলুদ রংটা, আর এই ধারটা একটু সবুজ সবুজ বেশি করে দিলাম। আর পথের ধারটা, পথের যে ধারগুলো আছে সেখানে একটু সবুজ দিলাম। দেওয়া হয়ে গেলে মোটামুটি আমি পারলাম। আস্তে আস্তে করে রাস্তার ফলে একটু করে সবুজ সবুজ দিলাম, সবুজ দিয়ে নিলাম। তারপরে এই সাইডটা হালকা হালকা হলুদ দিয়ে মিশিয়ে দেয়। এবারে ধীরে ধীরে রংটা এইদিকে পিছনে দূরের জঙ্গলগুলো, যেহেতু আমার আকাশটা ব্লু হয়েছে, দূরের জঙ্গলগুলো একটু ডিপ হবে, মানে ফুটবে না। হয় তুমি একদম হালকা করতে হবে, হ্যাঁ ডিপ করতে হবে। তো আমি ডিপ রংটাই অ্যাপ্লাই করলাম। ডিপ এই রংটা করেছি পুষানির সাথে। Thank you.
সেটাটা বেশি করে দিয়ে নিচের দিকে জল দিয়ে মিশে দিই। এরপরেও সেম প্রসেস, ব্ল্যাক কালারটা হালকা করে মিশে নিয়ে উপরের দিকে করে চাল আর দেয়ালের মধ্যে একটু ভাঙলে গা আমি শুনেছি সেদিন নিচের দিকে সাগরের ঢেউ চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছ, আমি শুনেছি সেদিন তুমি নোনাবালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছ, আমি কখনো যাইনি জলে কখনো ভাসিনি নীলে কখনো রাখিনি চোখ ডানা মেলা গাছিলে, আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকেও সাথে নিও, নিবি তো আমায় বল নিবি তো আমায়। আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে, আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা না বলা অনেক কথা কথা তুলেছিলি কেন, শুধু ছুটি ছুটি চলা একই একই কথা বলা নিজের জন্য নিজেকে নিয়ে, যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাব কোথায় গিয়ে বল কোথায় গিয়ে।